আমি শ্রী বিশ্বনাথ। তো লম্বা পথ প্রায় 600 কিলোমিটার, এখন মাত্র 4টে। আচ্ছা তুলে এগুলো পিছনে তোমরা সাইজ করে দাও। ময়নাগুড়ির যে ভয়ঙ্কর রেল দুর্ঘটনা সেইখানেই চলছি আমরা, দেখতে থাকুন। চলো ভাই। এই মুহূর্তে ফারাক্কা ব্যারেজ পার করছি, অনেকটা টাইম লেগে গেল। মোর গ্রামে আমরা একদম ফেসে গেছিলাম, মানে এই এক হাত নালা কাটা, দুটো জায়গায় পার হতে সমস্যা হয়েছে। প্লাস এতটা রাস্তা, প্রায় ঘন্টা দেড়েক ভাঙা রাস্তা, তাই না চাঁদ? মোর গ্রামের উঠতে আমাদের অনেক খেপা সামলাতে হয়েছে। তো আমরা এখন তো 12টার কাছাকাছি, এরপরে আবার সামনে ডালখোলাতে কি অবস্থা হবে জানি না। হয়তো আমরা আজকে ময়নাগুড়ির মেন পয়েন্টে হয়তো ঢুকতে পারবো না আজকে, কেননা একটা রাতে একটা সময় গিয়ে গাড়ি স্টপ করে দিতে হবে। ওখানে শিলিগুড়িতে আমরা নাইট স্টে করবো, করে আগামীকাল আমরা সকালবেলায় একদম পৌঁছে যাব ময়নাগুড়ির সেই ভয়ঙ্কর রেল দুর্ঘটনার আকুস্থলে। ততক্ষণ তো আপনারা আছেন, দেখছেন, দেখতে থাকুন ফারাক্কা ব্যারেজ। আমরা ফারাক্কা ব্যারেজ পার করছি। ফারাক্কা ব্যারেজের ভিডিও এর আগেও আপনারা দেখেছেন, সেই জন্য খুব বেশি আর এখানে আমি শ্যুট করছি না, ক্যামেরা বন্ধ করছি। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি এবং আমাদের মূল যে লক্ষ্য সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি, কাছাকাছি এসে গেছি। মানে ময়নাগুড়ির দমহানি যে রেল দুর্ঘটনা কবলিত স্থান। পিন্টু একটুখানি দেখাও ব্রিজ, আমরা ব্রিজটা পার করছি। চাঁদ তুমি চলো, বেরিয়ে চলো, একটু জোরেই চলো। তার মধ্যে দিয়ে আমার দর্শকরা একটু দেখুক যে এই ব্রিজটা পরেই কিন্তু সেই অভিশপ্ত দুর্ঘটনা কবলিত দমহানির সেই আকুস্থান। তো আমরা যেতে চলেছি, তুমি আরো একটু জোরে বাড়িয়ে দাও, আমার দর্শকরা মনে হয় দেখতে পাচ্ছি। পিন্টু তুমি তুলতে পারছো তো? ব্রিজটা দেখা যাচ্ছে, বেশ মোটামুটি লম্বা চওড়া ব্রিজ, ওপর দিয়ে চলে গেছে হাই ভোল্টেজ তার। দর্শনীয়, মানে খুব ভালো লাগছে। আমরা গাড়ি থেকে দেখছি, আমাদের ভালো লাগছে জায়গাটা। যতটা চোখ যাচ্ছে বিস্তীর্ণ, ধুধু, মানে দৃশ্য আটকাচ্ছে না, দৃশ্য বহুদূর পর্যন্ত প্রসারিত হয়ে যাচ্ছে, উন্মুক্ত অঞ্চল। তো এরপরেই কিন্তু আমরা সেই জায়গায় ঢুকতে চলেছি এবং সেই গা ছমছম করা পরিবেশ আমি দিনের বেলা আপনাদের তো দেখাবো। আর তারপরে রাতের বিষয়টা ভাবতে গেলে আমি একটু শিহরিত হচ্ছি। তার মধ্যে একটা কথা বলে নি, ওখানে কিন্তু বহু মানুষ, এলাকার যারা ভয় পাচ্ছে, স্থানীয় বাসিন্দা, তাদের ভয় ভাঙাবার জন্যে এখানে ময়নাগুড়ির যিনি আইসি মিস্টার দাস, তিনি কিন্তু এই যে সোমবার গেল অমাবস্যায়, তিনি ফায়ার ব্রিগেডের ওসি বা আরপিএফ এদেরকে নিয়ে ভিডিও করেছেন বা একটা অভিযান করেছেন মানুষের মন থেকে ভয় ভাঙাবার জন্য। আমিও মানুষের মনে ভয় রাখতে চাই না। তার মধ্যে একটা বিষয় আছে, আমার একটু চাপ আছে এই ভিডিওটাতে, আমি একটু স্বীকার করে নিই। চাপ এই কারণে আছে, আমিও কিন্তু মানুষকে অযথা ভয় বা মানুষের মধ্যে আতঙ্ক, এটা কখনোই আমি চাইবো না যে মানুষের মধ্যে ফোলাক। তো যাই হোক, আমরা এরপরে আবার সেই স্থানে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো বা দেখাবো। ভালো থাকুন, বাই বাই। কি ভালো লাগছে? আমরা এখন ভোর হয়েছে, সকাল আলো ফুটেছে, রাস্তায় দাঁড়িয়ে পড়লাম, একটু কফি সঙ্গে বিস্কুট চলছে। এরপরে আবার রাস্তায় দাঁড়িয়ে কিছু নাস্তা, সকালে টিফিন হয়ে যাবে। তো এইভাবেই একটু একটু করে এগোবো, আর আপনাদের কিন্তু সামনে উপস্থিত হব আর দেখাতে থাকবো ওদের সাথে আমিও। ভালো থাকুন সবাই, সুপ্রভাত, সবাইকে সকালে শুভেচ্ছা জানালাম। রিয়াজ, সরস্বতী পুজোটা কোথায় হবে? এই মাঠের মধ্যে? আচ্ছা, এখান থেকে তো ওই যে দাঁড়া, এখান থেকে তো ওই ট্রেন দুর্ঘটনা কাছেই না, সামনে?
আচ্ছা শুনছি সন্ধ্যাবেলায় নাকি এখানে ভয় ঠয় লাগে, ভয় লাগে? তোমরা শুনছো? তাই তো আমরা ওখানে যাচ্ছি, এখন দেখবো সত্যি ব্যাপারটা কি। সন্ধ্যাবেলা তাহলে বেরো না তোমরা, ওদিকে যাওই না? আচ্ছা ঠিক আছে, আমি আসছি, এসে আবার কথা বলবো। ওকে ঠিক আছে, চলো আমরা এগোই। আমরা একদম মোক্ষম স্থলে পৌঁছে গেছি। এখান থেকে আমরা দেখে নিয়েছি ওই যে রেল লাইনটা, রোহিত রেল লাইনটা ধরা পড়ছে তোমার ক্যামেরা, ওই হচ্ছে রেল লাইন। এখান থেকে গাড়িটা এসেছিল। এবার চলো ঢোকো চাঁদ। এইখান থেকে রেল এসে এই জায়গায় ঘটনা, এই একটা বাঁশঝাড় আছে, ছোট একটা বাঁশঝাড়, এই যে বাঁশঝাড় আছে, এখানে বাড়ি আছে, ওই হচ্ছে ট্রেনের বগিগুলো উল্টে পড়ে আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। রোহিত ধরা পড়ছে? হ্যাঁ স্যার ধরা পড়ছে। আর একটুখানি তুমি ক্যামেরাটা এগিয়ে আনো। হ্যাঁ স্যার। একটু ভালো করে দেখুক। আমরা এই ঢুকে গেছি সেই দমহানিতে, অভিশপ্তর দমহানি। ওই যে সব ভাঙা কামরা। আমরা এখন ওখানে যাব, পুরো স্পটে যাব এবং দেখব সত্যি বিষয়টা কি, কটা বগি পড়েছে। সবাই বলছে 9 জন মারা গেছে, 50 জন মতো আহত হয়েছেন। সবটাই দেখব আজকে দিনে, দেখব সারা রাত, দেখব সারা রাত প্রোগ্রাম করব, এখানে অভিযান করব এবং সেখান থেকে যা উঠে আসবে আপনাদেরকে সেটা আমি দেখাবো। ঠিক আছে, তাহলে চলো আমরা বেরোই। আমি নামছি এখন, দেখাতে থাকবো। গাড়িগুলোকে এখান থেকে যেভাবে দেখা যাচ্ছে, তুমি একটু জুম করো। এখান থেকে তো অনেকগুলো বগি দেখা যাচ্ছে, 1, 2, 3, 4, 5, 6, 7টা। মানুষ বলছিল 6, 7টা বগি, আমি তো এখান থেকে মনে হচ্ছে অনেক বগি। যাক, স্পটে গিয়ে দেখবো। ঠিক আছে, এখন ক্যামেরা বন্ধ করছি, আমরা আবার এগিয়ে যাই।